হেই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে অনেক ভালো আছো। আজ আমরা জানবো পৃথিবীর সবচেয়ে বড় এবং দীর্ঘ বন জঙ্গল। সো ভিডিওটিতে তোমরা অনেক নতুন কিছু জানতে পারবে, তাই ভিডিওটি তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, লেটস স্টার্ট দ্য ভিডিও। অ্যামাজন দক্ষিণ আমেরিকার একটি রেইন ফরেস্ট। অ্যামাজন ফরেস্ট অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। ৭০ লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। ৯টি দেশ জুড়ে এই অরণ্য বিস্তৃত, যার ৬০% ব্রাজিলে, ১৩% পেরুতে এবং বাকি অংশ কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর, বলিভিয়া, গায়ানা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানা। পৃথিবী জুড়ে যে রেইন ফরেস্ট তার অর্ধেকটাই এই নিজেই নানা রকম প্রজাতির প্রাণীর বাসস্থান হিসেবে সমৃদ্ধ এই অ্যামাজন। এই বনে প্রায় ৩৯০ বিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো প্রায় ১,৬০,০০০ প্রজাতিতে বিভক্ত। সো গাইস, চিন্তা করতে পারছো অ্যামাজনের অবস্থাটা? অ্যামাজন থেকেই কিন্তু আসে পৃথিবীর অক্সিজেনের ২০% সরবরাহ। সৃষ্টিকর্তার এরূপ নিদর্শন রয়েছে আরও অনেক, যা অতি সুন্দর ও মনোমুগ্ধকর। তো গাইস, ভিডিওটি আজ এই পর্যন্তই। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে ও ভিডিওটি থেকে যদি নতুন কিছু জানতে পারো, তো ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। গুড বাই।